ভাই ৬০-৭০ হাজার টাকার বাইক আজকে দিচ্ছি মাত্র ১৭,০০০ টাকায়, পুরো ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। এক্সট্রিম ভাই ২৯ সাল পর্যন্ত পেপারস আপডেট, আউটলুক, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে। আচ্ছা, আজকে মাত্র ৪৫,০০০ টিভিএস মেট্রো ১৯-২০ এর মেট্রো, ঠিক আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, আউটলুক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে আজকে মাত্র ৬০,০০০। তার পাশাপাশি আছে হচ্ছে আরেকটি স্পট, যারা ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, যে কোনো টাইম মালিকানা পরিবর্তন অবশ্যই যে কোনো টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এলোডিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আউটলুক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে আজকে মাত্র ৪০,০০০। আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে আসবে কোথায়? অবশ্যই টঙ্গী মাঝুখান বাজারে আসতে হবে। ওকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।